a tractor BD? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও একটি রিসেলিং গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়ি হচ্ছে 480 আইসার নিউ মডেলের একটি গাড়ি, সাইড গিয়ারের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন চাকার বিট এখনও ফুল আপনার বারোনায় আছে। গাড়ির কালার একদম শোরুম কন্ডিশনে আছে, রোডারও শোরুম কন্ডিশনে আছে, কারণ গাড়িটি 2020-এর 6 মাসে কিনা, এই জন্য গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি অবশ্য ধোয়া হয় না বিদায় একটু ভিডিওতে খারাপ দেখা যেতেছে। আপনারা লোকেশনে গিয়ে চালায় দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর বাজেটও সাধ্যের মধ্যেই আছে। আপনারা বুঝতেই পারেন বর্তমানে নতুন গাড়ি বাজার অনেক বেশি। একটা গাড়ি কিনতে গেলে প্রায় রোডার সহ 18-19 লক্ষ টাকার মতো পড়ে। সেই অনুযায়ী বাজেট খুব সীমিতর মধ্যে আছে, আপনারা চাইলে নিতে পারেন। গাড়িটার আদার্স কোনো কাজ নেই, গাড়ি কোথাও এখনও খোলা পড়েনি। শোরুম থেকে যে অবস্থা বেরোচ্ছে ফুল একই কন্ডিশনে আছে। আর ডুয়েল ক্লাসের গাড়ি, আইসার নিউ মডেলগুলো সব ডুয়েল ক্লাস হয়ে থাকে। আপনারা চাইলে নিতে পারেন। আমি লোকেশনে স্ক্রিনে যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে লোকেশনে গিয়ে চালিয়ে দিতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যে কোনো সময় নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।